সো হ্যালো ইঞ্জিনিয়ার্স, আমরা পার্ট 2 এ চলে এসেছি। আগের ভিডিওর এটা হচ্ছে B18, যেটার বিমটার আমরা রড দেখছিলাম বা এনফোর্সমেন্ট দেখছিলাম। এখানে আমাদের শিডিউল আছে, শিডিউলে মার্ক করা আছে, বিমের মার্ক করা আছে ইউনিটেশন B18, সাইজ দেওয়া আছে 250/400, অল থ্রু এনফোর্সমেন্ট, মানে টপে এবং বটমে পুরো একবারে পুরো স্ট্রেট যাবে 3টে 16। এখানে কি দেওয়া আছে কন্টিনিউয়াস এজ মানে সেখানে এখানে একটা এই কন্টিনিউয়াস এজ মানে এটা এখানে একটা কলম আছে, এখানে একটা কলম আছে, কিন্তু এখানেও ওই রডটা যাবে। এটা হচ্ছে কন্টিনিউয়াস। এবং এখানে আছে ডিসকন্টিনিউয়াস দুটো 12 ডিসকন্টিনিউয়াসে এগুলো এক্সট্রা রেনফোর্সমেন্টের কন্টিনিউয়াস এবং ডিসকন্টিনিউয়াস এজ। এটা হচ্ছে ডিসকন্টিনিউয়াস এজ, মানে এখানে রডটা শেষ হয়ে যাচ্ছে, আর এইগুলো হচ্ছে মাঝেরগুলো হচ্ছে কন্টিনিউয়াস, সাইডেরগুলো হচ্ছে ডিসকন্টিনিউয়াস। এবং এখানে আমাদের স্টিরাপ দেওয়া আছে কি 2 লেগ স্টিরাপ 8 mm বার 100 সেন্টার টু সেন্টার, এবং এটা 150 সেন্টার টু সেন্টার।